এই গাইস, আমি রাহুল, আপনারা দেখছেন সুচিত্রা সাউ ইউটিউব চ্যানেল। আজকে একটা অর্কেস্ট্রা সেট আপ করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি সেট আপ কী আছে। পিএতে ইউজ করা হয়েছে দুটো করে টপ, এসিডেক 725, এদিকে দুটো টপ, এদিকে লাইটের কাজ করতে। মনিটর সেকশন এখনও কমপ্লিট হয়নি, এদের জন্য এটা মালটা লাগালে মনিটরটা আমরা বসাবো। আর আজকে লো লাগানো আছে এনফায়ার করে, 4টে লো সামনে, 2টো লো পিছনে আছে ইনফায়ার। অ্যাম্পলিফায়ার সেকশন এখানটায় আদিবাসী অর্কেস্ট্রার দেখে অ্যাম্পলিফায়ার আমাদের এগুলো নিয়ে আসা হয়েছে। কিছু কনসোল আছে, GL 3800 মডেল নাম্বার। দেখি তো तू चोखे घूम जाना लालपुरी नीलपुरी कल्पना रत्ना में अब देख के मन ललचाया पल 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 याद तेरी तड़पावे तेरा रूप जिगर महने याद लगाए पल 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 याद तेरी तड़पा। গাইস, প্রোগ্রাম শেষ, এখন মাল গুছাগুছি হচ্ছে, খোলাখুলি। এতক্ষণ এখানটায় ধুলা উড়িচ্ছিল, বাট এখন কেউ নাই। মালটা লোড হয়ে গিয়েছে গাড়িতে, এখন গোডাউনে যাব।